স্বর্গদূতেরা তোমরা সদাপ্রভুর গৌরব ঘোষণা করো, ঘোষণা করো, ঘোষণা করো। সদাপ্রভুর গৌরব ও শক্তি তোমরা সদাপ্রভুর গৌরব ঘোষণা করো। তার মহিমাপূর্ণ পবিত্রতার কথা ভেবে তাকে শ্রদ্ধা জানাও। জলের উপরে সদাপ্রভুর স্বর শোনা যায়, বাজ পড়া শব্দে গৌরবময় ঈশ্বর গর্জন করেন। সমস্ত জলের উপরে বাজের শব্দে রয়েছে সদাপ্রভুর গর্জন। সদাপ্রভুর স্বর শক্তিতে পূর্ণ, মহিমায় পূর্ণ সেই স্বর। সেই স্বরের রসে গাছ ভেঙে ফেলে সদাপ্রভু লেবাননের এরস গাছ টুকরা টুকরা করেন। তিনি লেবাননের পাহাড় শ্রেণীকে বাছুরের মতো নাচান। আর সিরিয়ন পাহাড়কে নাচান পুনসারের বাচ্চার মতো। সদাপ্রভু স্বরে আকাশে বিদ্যুতের ঝলক সৃষ্টি হয়। সেই স্বরে মরুভূমি কেঁপে ওঠে। সদাপ্রভু কাদেশের মরু এলাকা কাঁপিয়ে তোলেন। তার স্বরে হরিণা বাচ্চা দেয়, আর বনে কালো পাতা পড়ে যায়। তার পাশানে সবার মুখে রয়েছে তিনি গৌরবময়। মহাবন্যার জল সদাপ্রভুর অধীনে ছিল। তিনি চিরকালের রাজা, তিনি সিংহাসনে আছেন। সদাপ্রভু তার লোকদের শক্তির যোগান দেবেন। শান্তি দান করে তিনি তাদের আশীর্বাদ করবেন। হে স্বর্গদূতেরা তোমরা সদাপ্রভুর গৌরব ঘোষণা করো, ঘোষণা করো, ঘোষণা করো। সদাপ্রভুর গৌরব ও শক্তি তোমরা সদাপ্রভুর গৌরব ঘোষণা করো। তার মহিমাপূর্ণ পবিত্রতার কথা ভেবে তাকে শ্রদ্ধা জানাও। জলের উপরে সদাপ্রভুর স্বর শোনা যায়, বাজ পড়া শব্দে গৌরবময় ঈশ্বর গর্জন করেন। সমস্ত জলের উপরে বাজের শব্দে রয়েছে সদাপ্রভুর গর্জন। সদাপ্রভুর স্বর শক্তিতে পূর্ণ, মহিমায় পূর্ণ সেই স্বর। সেই স্বরের গাছ ভেঙে ফেলে সদাপ্রভু লেবাননের এরস গাছ টুকরা টুকরা করেন। তিনি লেবানন পাহাড় শ্রেণীকে বাছুরের মতো নাচান। আর সিরিয়ন পাহাড়কে নাচান পূর্ণ স্বরে বাঁচার মতো। সদাপ্রভুর স্বরে আকাশে বিদ্যুতের ঝলক সৃষ্টি হয়। সেই স্বরে মরুভূমি কেঁপে ওঠে। সদাপ্রভু কাদেশের মরু এলাকা কাঁপিয়ে তোলেন। তার স্বরে হরিণা বাচ্চা দেয়, আর বনে কালো পাতা পড়ে যায়। তার পাশানে সবার মুখে রয়েছে তিনি গৌরবময়। মহাবন্যার জল সদাপ্রভুর অধীনে ছিল। তিনি চিরকালের রাজা, তিনি সিংহাসনে আছেন। সদাপ্রভু তার